রিসেন্টলি খুব শখ করে একটা এয়ার ফ্রায়ার কিনেছি। তো আজকে আমরা সেটা ট্রাই করব। প্রথমে আমরা মেরিনেট করা চিকেন এয়ার ফ্রায়ারে দিয়ে দিলাম। তারপরে 180°C তাপমাত্রা 30 মিনিটের জন্য সেট করলাম। এরপর আমরা দেখতে পাচ্ছি যে চিকেনটা কিভাবে ভিতরে এয়ার ফ্রায়ারের মাধ্যমে কুকড হচ্ছে। কোনো তেল দিতে হয়নি এখানে। তো এটা খুব হেলদি হয়, এজন্যে মূলত এটা কেনা। তো আমরা ফাইনালি কুকিংয়ের পরে যে বের করে দেখতে পাচ্ছি যে খুবই সুন্দরভাবে কুকড হয়েছে এবং খুবই ডিলিশিয়াস। এয়ার ফ্রায়ারের চিকেন একদম পারফেক্ট।